হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি মৌ। প্রায় অনেক দিন, প্রায় 6 থেকে 7 মাস হয়ে গেল কোনো ভিডিও আপলোড করিনি। তো এখন একটু একটু ইচ্ছা জাগছে যে তোমাদের সামনে আসি, একটু তোমাদের সাথে কথা বলি। তো দেখতে পাচ্ছ, এটা আমার ঘরের নতুন গেট আপ। মানে আমি এখন একটা নতুন ঘরে চলে এসেছি, আগের ঘরটা এখন নেই। তো এখনকার দেখো ঘরটা এখন আপাতত এরকম। একটু গোছগাছ করে নিই, তারপরে তোমাদের সাথে আমার হোম ট্যুর ব্লগ দেব, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকে আমি সেই যে 6 থেকে 7 মাস আগে দিয়েছিলাম নোজ ব্লগিং ভিডিও। তো আমাকে অনেকজন বলে যে নাক দিয়ে শিকনি বের করে ছি ছি ছি। তো আমি এখনও ভুলিনি ওইসব। মানে ওগুলোতে মোটামুটি 4 থেকে 5 হাজার ভিউজ হয়েছে। তাই ভাবছি যে আমি আবার তোমাদের সামনে এখন ভিডিও, মানে ওই রকমই একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। যে চলো বক বক করবো না, ফোনের চার্জও বেশি নেই। আর আমার ফোনটা খুবই খারাপ হয়ে গেছে, মানে পড়ে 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 শেষ হয়ে গেছে। জানি না ক্যামেরায় তোমরা কেমন কি দেখতে পাচ্ছ না পাচ্ছ, তবুও চেষ্টা করব ভালো মতো। তো যাই হোক বন্ধুরা, চলো স্টার্ট করি তাড়াতাড়ি। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছি। মাল মশলা কিন্তু অনেক বেরিয়েছে, দেখতে পারো তোমরা, দেখতে পাচ্ছ? ভাবছিলাম যে মানে কয়েকদিন আগে আমার একটু জ্বর মতো এসেছিলো। তো নাকের মধ্যে জ্বর ঠুটো হয়েছে, তো ভাবছিলাম যে নাকটা পরিষ্কার করব পরিষ্কার করব। তো যাই হোক বন্ধুরা, ভাবলাম যে পরিষ্কারই যখন করছি, তো তোমাদের সাথে একটা ছোটোখাটো ভিডিও বানিয়ে নিই, বেশ ভালোই হবে।
দেখো বন্ধুরা, নাক দিয়ে ব্লাড বের হয়ে গেছে। প্রচণ্ড পরিমাণে ব্লাড বেরোচ্ছে, জানি না দেখতে পাচ্ছ কি না। এরকম মাল মশলাও বেরোচ্ছে, যাকে বলে ব্লোয়িং স্টার। ব্লোয়িং স্টার আমি পাগলের মতো কি বকবক করছি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, বেশ ভালো মতো পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, এই 6 থেকে 7 মিনিট ভিডিওটা দিলাম। যদি তোমাদের ভালো লাগে, কালকে থেকে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, তো বন্ধুরা, এটা যদি 1K ভিউজ হয়, যেহেতু অনেক কদিন পরে ভিডিও দিচ্ছি, যদি 1K ভিউজ হয় তাহলে আমি আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও পাওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা।